হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আমার এই পরিবার ভিডিওগুলো শেয়ার কমেন্ট করে দেবেন। স্টার হয়ে গেছে কন্টেন্ট স্টার যদি লাইক করতে চান কোনো কন্টেন্ট করেছি শেয়ার খাবার কি করতেছে সে বয়সকালে কেমন ছিল ওকে খাইতেই তো না ইয়াকালে মুরব্বিকালে ঘুরতে পারতেছে সে আগে যা করছে ভালো করেনি এখন যা করছে ভালো হবে এর জন্য ভালোবাসতে হবে সেগুলো সাথে দিতে হবে একটা সাফল্য মানুষের উপরে কিন্তু আরো বাচ্চাদের গরিব অসহায় ফ্যামিলি যেভাবে সাহায্য করতে হয় যে আপনারা আমার রয়েছে বলে অন্য কারো হারাই করবো না এটা হবে না এটা অনেক ক্ষতি